আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকেই আছি যারা কাঠ বিক্রি করি কিংবা কাঠ ক্রয় করি। অনেক ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর কিংবা সাধারণ বাড়িওয়ালারাও এই কাঠের গোল গাছের মাপ জানার ব্যাপারে আগ্রহের কমতি থাকে না। কিন্তু সেই প্রাচীন আমল থেকে কাঠ মাপার এক বই, তার আলোকেই সাধারণত ঠিকাদাররা কাঠ মেজারমেন্ট করে আমাদেরকে বলে গোল কাঠ যেখানে এত ঘনফুট কাঠ আছে কিংবা এত সেফটি কাঠ আছে, আর আমরা ওইটিই মেনে নেই। আমি নিজের চোখে দেখছি অনেক শিক্ষিত মানুষের গাছ তিনি বিক্রি করে, একজন ঠিকাদার যেটা বলে, পাইকার যেটা বলে, সে ওইটাই বিশ্বাস করে নেয়। তার যাচাই করার সক্ষমতা থাকা সত্ত্বেও সেটা করেও না, চেষ্টাও করে না। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই যাদের গোল কাঠ নিয়ে সামান্য পরিমাণ আগ্রহ আছে, যে গোল কাঠের হিসাবটা কীভাবে করে। যতখানি সময় নিয়ে আমি বললাম ভূমিকা, যদি আপনি একটু খেয়াল করেন 1 মিনিটই যথেষ্ট এই গোল কাঠের হিসাব জানার জন্য। তো বন্ধুরা, আমরা এখনই চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা আপনারা আমার এই আতিক টেকনিক্যাল ক্লাসরুমে এখনও নতুন আছেন কিংবা অনেক দিন যাবৎ আমার ভিডিও দেখতেছেন, এখনও সাবস্ক্রাইব করা হয় না, তো প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখতেছেন, আতিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড, এই পেজে প্লিজ আপনারা ফলো আর লাইক দিয়ে সাথে থাকতে পারেন, আর আপনাদের মূল্যবান মতামত সেখানে জানাতে পারেন। তো বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে। প্রথমেই বন্ধুরা, আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এক ভাই, উনি এই গাছটা, এটা একটা গোল গাছ, এটা প্রথমে উনি লম্বায় মাপ দিয়েছেন। আমাদের গাছটায় লম্বা ছিল 7 ফিট, আর পাশে আছে বন্ধুরা বেড়ে, দেখতে পাচ্ছেন এখানে আছে 57 ইঞ্চি। হ্যাঁ, আছে 57 ইঞ্চি, লম্বায় 7 ফিট আর পাশে হলো 57 ইঞ্চি। তো বন্ধুরা, এরকম একটা গাছের যদি আপনি কাঠের পরিমাণ বের করতে চান, প্রথমে সূত্রটা হলো বের স্কোয়ার ভাগ হইলো 2304, গুণ দিতে হবে যত ফিট লম্বা ওইটা দিয়ে মোট কাঠের পরিমাণ বের হবে। আবারও বলতেছি বন্ধুরা, যত ইঞ্চি বের পাবেন, যেমন আমরা 57 ইঞ্চি বের পাইছি, এটাকে ভাগ দিতে হবে 2304 দ্বারা। বের পূরণ বেরকে স্কোয়ার করতে হবে, বেরকে বা পরিধিকে 2বার গুণ করতে হবে, এটাকে 2304 দ্বারা ভাগ করতে হবে। যেটা বের হবে ওইটার সাথে যত ফিট লম্বা ওইটাতে গুণ করতে হবে। তো বন্ধুরা, চলুন আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখি। প্রথমে বন্ধুরা, আমরা এখানে 57 ইঞ্চি পাইলেও 2 ইঞ্চি আমাদেরকে ছাড় দেওয়া হয়েছে, এটা আবার আলাদা একটা ফাংশন। সাধারণত ফুটকে 1 ইঞ্চি বাদ দেওয়া হয়, কিন্তু এখানে আমরা 2 ইঞ্চি ছাড় পাইছি, 55 ইঞ্চি মাপ ধরা হয়েছে, আর লম্বা 7 ফিট। তো বের স্কোয়ার মানে হলো 55 গুণ 55, এটা 2বার গুণ হয়েছে, এটাকে ভাগ দেওয়া হয়েছে 2304 দ্বারা, সেটাকে আবার গুণ দেওয়া হয়েছে 7 ফিট দ্বারা। তাতে কাঠের পরিমাণ আসছে 9.19 ঘনফুট কিউবিক ফিট সিএফটি, যেটাই বলেন। এখন বন্ধুরা, এটা যে কোনো গোল গাছই হোক না কেন একই নিয়ম। আপনি এই গোল গাছ নিয়ে যদি এরপরও কনফিউশন থাকে, ভিডিওটা আরও একবার দেখতে পারেন। কথা বেশি হলো বন্ধুরা, কাজটা কিন্তু খুবই সহজ এবং ছোট্ট। তো বন্ধুরা, গোল গাছ নিয়ে আরও কয়েকটা ভিডিও আমি দেব। সাইজ কাঠ, গোল কাঠ সব মিলে কী কী বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে, কী কী বিষয় লক্ষণীয়, সে ভিডিওগুলো আসবে ইনশাআল্লাহ 2-1 দিনের ভিতরে। আপনারা আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন, ইউটিউব এবং ফেসবুক পেজের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।